এই সামনের যে অংশটা দেখছেন এটা দিয়ে হচ্ছে আপনার অয়েল মানে রিফিলিং করা হয়। জুন 2022 সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই এয়ারক্রাফট মিউজিয়ামটি। এই যে অংশটা দেখছেন এটাতেই হচ্ছে আপনার রাডারটা থাকতো বিশাল আকার। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এক্সপ্লোরার কল্যাণ ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নিউ টাউনে, কলকাতার এই দ্বিতীয় সফরের দ্বিতীয় পর্বে। আমরা আজকে নিউ টাউনে এসেছি। এখানে এয়ারক্রাফট মিউজিয়াম দেখব, বিশ্ব বাংলা গেট দেখাবো আজকে আপনাদের, আর ঘুরে দেখবো নিউ টাউনের চারদিকটা। সঙ্গে থাকবেন। আর যারা আমাকে এখনও চেনেন না, আমি হলাম কল্যাণ। আমার আজকের এই জার্নির সফরের সঙ্গী আপনারা হন, আর সঙ্গে থাকুন। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখছেন আমি এখন নিউ টাউনে বাস থেকে নেমে এখন হাঁটছি এয়ারক্রাফট মিউজিয়ামের দিকে। প্রথমে যাব, কীরকম কী ব্যাপার সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে আপনাদের সাহায্য করব। সঙ্গে থাকবেন। আর চলুন বেশি কথা না বলে একবারে ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। আর মানে নিউ টাউনটা অসাধারণ সুন্দর একটি কলকাতার মধ্যে একটা জায়গা, নতুনভাবে সাজানো গোছানো, মানে লন্ডন যেটা মনে বলে আমাদের কলকাতার লন্ডন। সত্যি এখানে আসলে লন্ডনের কিছুটা হলেও আপনারা স্বাদ পাবেন। আর আমি এখন নিউ টাউনের বিশ্ব বাংলা গেটের অনেকটা কাছেই চলে এসেছি হেঁটে হেঁটে। তো চলুন ওখানে গিয়ে কথা হবে বাকি। দেখুন লাইটিং সেটটা কি সুন্দর, সোলার লাইটিং সেট। আমরা এখন স্মার্ট স্ট্রিট দিয়ে হেঁটে যাচ্ছি, আর যেতে যেতে এগুলো চোখে পড়বে আপনাদের। স্মার্ট সব অ্যারেঞ্জমেন্ট, নিউ টাউনটাকে অনেকটা মানে স্মার্ট টেকনোলজি দিয়ে সাজানো হয়েছে। স্মার্ট সিটিও বলছে এনারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাঘাট, এখানে বসার জায়গা আছে, পার্ক আছে, খুব সুন্দর। মানে আপনি যে এতটা হেঁটে হেঁটে আসছি, মানে আমার ফিল হচ্ছে না, আমার কোনো কষ্ট হচ্ছে না যে আমি হাঁটছি এতটা। বেশ ভালো লাগবে। আর ইভিনিং টাইমটা যদি আসেন তাহলে তো বলারই নেই। তো এখানে আপনার বসার জায়গাও আছে, আপনি হাঁটতে হাঁটতে একটু বসতে মনে করেন যে আমি বসবো, একটু বিশ্রাম নেব, সেরকমও দেখুন এখানে বসার জায়গা আছে। দেখতে পাচ্ছেন আমার সামনেই হচ্ছে বিশ্ব বাংলা গেট। এই পুরোটা হচ্ছে, উপরটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, অনেকেই হয়তো আপনারা জানেন বা অনেকে জানেন না। এই বিশ্ব বাংলা গেটের আগে হচ্ছে এন্ট্রি নিয়ে মানে 100 রুপিস দিয়ে আপনারা উপরে উঠে দেখতে পারতেন। এখন হচ্ছে আপনাকে উপরে গেলে মিনিমাম 500 রুপিসের ফুড নিতে হবে, মানে আপনাকে মিনিমাম অর্ডার করতেই হবে, তবেই আপনি অ্যালাউ উপরে ওঠার জন্য। আপনাকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এইখানে অ্যালাউ করা হবে। আর ওইটা দেখছেন ওই পাশটা হচ্ছে আপনার এন্ট্রি গেট, আর এই হচ্ছে বিশ্ব বাংলা গেট। এই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। আমি এদিকে যাব, এইদিকে ইন্ডিকেট করা আছে। এখন নিউ টাউনের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এয়ারক্রাফট মিউজিয়াম ফার্স্ট যাব। সঙ্গে থাকুন। টিকিটটা ফেলবেন না, ভেতরে লাগবে। আচ্ছা, এই টিকিট কেটে নিলাম। 30 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। টিকিটের
দিয়ে আমরা এখন গেট দিয়ে প্রবেশ করছি। সঙ্গে থাকুন। আমরা এখন এয়ারক্রাফট মিউজিয়ামের মধ্যে প্রবেশ করলাম, আর আপনাদেরকে আমরা আজকে ঘুরিয়ে দেখাবো এয়ারক্রাফট মিউজিয়াম। সঙ্গে থাকবেন। পৌঁছে গেলাম আমরা এখন এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক সামনে। এখন আমরা দাঁড়িয়ে আছি। নেভির 1988 থেকে 2017 সাল পর্যন্ত এই এয়ারক্রাফটটি ব্যবহার করা হয়। টুফ্লিপ 142M এই এয়ারক্রাফটটির নাম। নেভি IN-317। এই এয়ারক্রাফটে টোটাল 11 জন হচ্ছে পাইলট, কো পাইলট, ইঞ্জিনিয়ার সমেত, গানার সমেত সবাই, মানে এখানে 11 জন মিলে এই এয়ারক্রাফটটি চালানো যেত। আর এই এয়ারক্রাফটটি হচ্ছে সেই সময়কার হচ্ছে সবচেয়ে বড় এয়ারক্রাফট ছিল, রাশিয়ান মেড। তো চলুন আজকে এই এয়ারক্রাফটের একটা ছোট্ট ট্যুর আপনাদের দিই। পুরো এয়ারক্রাফটটা চারপাশটা ঘুরিয়ে দেখাবো, আর এই এয়ারক্রাফট মিউজিয়াম সম্বন্ধে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন। আর এই যে অংশটা দেখছেন, এটাতেই হচ্ছে আপনার র্যাডারটা থাকতো, বিশাল আকার। আর উপর থেকে আপনার এখন এই র্যাডারটা নেই, নেভি অফিসিয়ালরা খুলে নিয়ে চলে গেছেন সিকিউরিটি পারপাসের জন্য। এই দেখছেন একটা বিশাল আকার এই র্যাডারটা এইখানেই সেট করা থাকে। আর সামনে থাকে হচ্ছে একদম ককপিটের সামনে থাকে হচ্ছে নেভিগেটর, আর এই অংশে থাকে হচ্ছে র্যাডার। এটা এই প্লেনটার হচ্ছে নাম, মানে এই ফাইটার প্লেনটার নাম হচ্ছে টুফ্লিপ 142M। নেভিতে ব্যবহার করা হতো IN-317। আর এই এয়ারক্রাফটটিতে পিছনে এই অংশে হচ্ছে একজন গানার থাকেন। এই পিছন দিকে দেখুন গান আছে, যেটা হচ্ছে আপনার 1.5 কিলোমিটার হচ্ছে গানের রেঞ্জ। আর এই হচ্ছে আপনার দুটো নল দেখুন বেরিয়ে আছে, এইটাই হচ্ছে আপনার গান। এক একটা গুলির হচ্ছে সাইজ হচ্ছে প্রায় 8 ইঞ্চি মতো, প্রায় 8 ইঞ্চি মতো হচ্ছে এক একটা গুলির সাইজ। আর এই হচ্ছে আপনার পিছনের অংশটা, দেখতে পাচ্ছেন কি বিশাল আকার। ভিতরে যাচ্ছি, উপরে উঠছি আর কি। তো জানি না এখানে ক্যামেরা অ্যালাউ আছে কি না, সঙ্গে থাকুন, যতটা সম্ভব চেষ্টা করব। কিন্তু এখানে লেখাই আছে নো ফটো, তো ক্যামেরা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই সিকিউরিটির কারণে, আমাদেরও এটা মানা উচিত। তো এই পুরো ভিতরের যে ব্যাপারটা, আপনারা এখানে আসলে 30 টাকা টিকিট। এখানে একজন গাইড আছেন যিনি প্রত্যেকটা জিনিস ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন এবং আপনাদেরকে বুঝিয়ে দেবেন কোনটা কি কাজে ব্যবহার করা হয়। এই প্লেন হচ্ছে 3টে যুদ্ধর হচ্ছে সাক্ষী, কার্গিল থেকে শুরু করে আরও 2টো যুদ্ধের এই এয়ারক্রাফট ব্যবহার করা হয়েছিল। 87 টন তেল এই এয়ারক্রাফটে ব্যবহার করা হয়। টোটাল 10টা ট্যাঙ্ক আছে এই এয়ারক্রাফটের। আর টোটাল আপনার 10 জন আর পেছনে একজন, মানে 11 জন হচ্ছে আপনার
ক্রু মেম্বার থাকেন, পাইলট, কো পাইলট, ইঞ্জিনিয়ার আর বোম্বার, সমস্ত সব কিছু মিলিয়ে। আর পিছনে যিনি থাকেন, পিছনে হচ্ছে গানার থাকেন। সেকেন্ডে আপনার 1200 রাউন্ড হচ্ছে গুলি উনি করতে পারবেন। 1.5 কিলোমিটার হচ্ছে গুলির হচ্ছে রেঞ্জ। তো এই হচ্ছে এই ক্রাফটের হচ্ছে পুরো ব্যাপার। আর এই দেখুন উইংগুলো দেখুন কত বড় বড়, কত বিশাল উইং। আর খুবই ভালো লাগলো এই ধরনের একটা এয়ারক্রাফটের, মানে যেটা হচ্ছে আমাদের দেশের যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল, এবং সেটা কার্গিলের যুদ্ধ হোক প্লাস আরও দুটো যুদ্ধ এই এয়ারক্রাফটেই ব্যবহার করা হয়েছিল, আমাদের ইন্ডিয়ান নেভি ব্যবহার করেছিল। যেমনটা বললাম 1988 থেকে 2017 পর্যন্ত এই এয়ারক্রাফটটি আমাদের ইন্ডিয়ান নেভি ব্যবহার করতেন তাদের যুদ্ধের ক্ষেত্রে। বিশাল এয়ারক্রাফট, এবং এই এয়ারক্রাফটটা সেই সময়কার সবচেয়ে বড় বিশাল আকার ককপিটযুক্ত এয়ারক্রাফট ছিল। এয়ারক্রাফটটি হচ্ছে রাশিয়ান মেড, আর এর হচ্ছে রানিং রেডিয়াস হচ্ছে 4.5 কিলোমিটার রানিং রানওয়ে লাগে এটা ওড়াবার জন্য। তো বাকি সমস্ত ইনফরমেশান আপনাদের দেখতে দেখতে আমি বলবো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন কি বিশাল আকার হচ্ছে আপনার উইংটা। আর এই প্রত্যেকটা ডানা দেখছেন, এই যে 87 টন যে তেল লাগে, সে তেলটা থাকে কোথায়? এই দুপাশে দুটো হচ্ছে ডানাই হচ্ছে আপনার দুটো করে ট্যাঙ্ক, আর এই মাঝখানের এই অংশটাই থাকে হচ্ছে আপনার দুটো ট্যাঙ্ক। এই প্রত্যেকটা ট্যাঙ্কেরই মোটামুটি আনুমানিক 30 টন পর্যন্ত ধারণ ক্ষমতা তেলের। আর এই পুরো দুটো ডানা, এই কত বড়টা দেখছেন, এখানে দুটো ট্যাঙ্ক থাকে, আর এই দিকে দুটো ডানাই হচ্ছে দুটো ট্যাঙ্ক থাকে। খুবই মানে বড় যে এয়ারক্রাফট, এটা এখানে নিয়ে এসে অ্যাসেম্বল করা হয়েছিল। আর এত বড় রানওয়ে না থাকার জন্য এটাকে মানে খুলে নিয়ে আসা হয়েছিল। নেভিগেটরটা ভারতীয় নৌবাহিনী সেটা খুলে নিয়ে চলে গেছেন সিকিউরিটি পারপাস, যেটা ভিতরে গিয়ে আমরা দেখলাম। আর ভিতরের চারদিকের কোনটা কি ব্যাপার এখনও পর্যন্ত অ্যাজ ইট ইজ কন্ডিশনে আছে, কোনোটা মানে তৈরি করা হয়নি। তো ভিতরে গেলেই আপনারা এখানে আসলেই প্রত্যক্ষ করতে পারবেন। যদিও ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য, ফটোগ্রাফি অ্যালাউ না থাকার জন্য আমরা ভিডিওগ্রাফি করতে পারিনি। তো আপনারা আসলেই এখানে প্রত্যক্ষ করতে পারবেন। আর এই যে এরিয়াটা দেখছেন, এটাও হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্ক থাকতো। আর এইদিকের একটা ডানা আছে, এখানেও আপনার ফুয়েল ট্যাঙ্ক থাকে। আপনাদেরকে এবার একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে আপনি আসবেন কীভাবে। আপনারা বিশ্ব বাংলা গেট থেকে আপনার 1 কিলোমিটার হচ্ছে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা এই এয়ারক্রাফট মিউজিয়ামে চলে আসতে পারেন। নিউটাউনগামী যে কোনো বাসে আপনারা উঠলেই এইখানে নেমে যেতে পারেন। এছাড়াও নিউটাউন থেকে আপনারা অটো, টোটো পেয়ে যাবেন। আমি তো আপনার ওই বিশ্ব বাংলা গেটের ওই স্টপেজে নেমেই হচ্ছে আপনার এখানে চলে এসেছি। আর আরেকটা ইনফরমেশান, এইখানে এই স্থানের এন্ট্রি রেস্ট্রিক্টেড থাকবে এই মাসের 11 তারিখ, মানে 11th নভেম্বর 2022-তে এই মিউজিয়াম ক্লোজ থাকবে সর্বসাধারণের জন্য একদিনের জন্য। তো আপনারা ওই দিনটা অ্যাভয়েড করবেন এখানে আসার জন্য। চলুন, বাকি এই পাশের চিলড্রেন্স পার্ক এবং চিলড্রেন্স অ্যামিনিটিস অনেক কিছু আছে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন চিলড্রেনদের জন্য নানা রকমের প্লেয়িং অ্যামিনিটিস সেখানেও ব্যবস্থা আছে। আর আপনাদেরকে ওই পাশটাই দেখাই জন্য এখানে নানা ধরনের প্লেয়িং অ্যামিনিটিস ব্যবস্থা করা আছে। আর বাচ্চাদের নিয়ে আসলেও তারা এখানে বেশ আনন্দ উপভোগ করবে। আর বড়দের জন্য যারা স্কুল কলেজ পড়ুয়া তাদের তো ভালো লাগবে। এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে, অনেক কিছু জানার বিষয় আছে, যেটা এখানে না আসলে আপনারা জানতে পারবেন না। এখানে ক্যাফেটেরিয়াও আছে আপনার। আর এখানে দাওয়াতের হচ্ছে আপনার ওই পাশটায় রেস্টুরেন্ট আছে, যেখানে হচ্ছে এন্ট্রি। আর আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এয়ারক্রাফট মিউজিয়ামের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করলাম, যতটা সম্ভব ইনফরমেশান দিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, যতটা সম্ভব আপনাদেরকে ইনফরমেটিভ আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে থাকবেন এইভাবেই। আর আমাদের
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার একটি নতুন ভিডিও, নতুন একটি জায়গা, নতুন একটি গল্প নিয়ে অবশ্যই হাজির হব এই কথা দিয়ে আজকের মতো বিদায় জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। টাটা।